তো সর্দি কাশি থেকে মুক্তি পেতে চান? তো কিভাবে আমার এই ঘরে বানানো ওষুধটি তৈরি করতে হয় দেখতে থাকুন বন্ধুরা। এই ওষুধটি তৈরির জন্য আমি সবার প্রথমে নিয়েছি নর্মাল তুলসী পাতা, বাসক পাতা এবং কৃষ্ণ তুলসী পাতা। তুলসী পাতা, বাসক পাতা সবেরই আমার বাড়িতে গাছ আছে, কোথাও গিয়ে তাই আমাকে সংগ্রহ করতে হয়নি। এবার আমি সব পাতাগুলোকে একটা বাটিতে নিয়ে একটু পানীয় জল নিয়ে তার মধ্যে একটু লবঙ্গ এবং আদা দিয়ে ফুটিয়ে নেব গরম জলে। আর আমি ছাঁকনির সাহায্যে আমার এই ওষুধটিকে একদম ছেঁকে পরিষ্কার করে পাতাগুলো সরিয়ে নেব। সারা বছরের সর্দি কাশি এবং সিজন চেঞ্জে এটি অনেক উপকার। একদম গরম অবস্থাতেই আমরা এটিতে দিয়ে দেবো মধু। আর মধু স্বাস্থ্যের পক্ষে অনেকই ভালো একটি জিনিস। নিজে এই ওষুধটি খেয়ে আমার সর্দি কাশি একদম কমে গেছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও।